বল ঘনঘন বন্ধুরা, এই সালা ঝিমলি নাকি এই সালা বল এই রাতের বেলায় বল বলে আঘাত করে, আর দিনের বেলায় বল বলে সবার সামনে ভালো মানুষ সাজে। তোর ছাড়া আমাদের ভাই বোনের সম্পর্কের মাঝে কালি ছিটাতে চাও? যারা মায়ের দুধ খেয়ে বড় হয়েছে তারা কখনো প্রাণের ভয়ে পলায় না। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো মায়ের দুধের বড়াই করছিস, মাকে কখনো দেখেছিস? তার মানে ও শালা, বংশীগুলো যত গোপন রাখার চেষ্টা করো না কেন, সবাই জানে তুই তোর কোনো নেবে না। না না, মিথ্যা নয়, মিথ্যা নয়। আমার বাবার মুখে বহুবার শুনে এসেছি, বহু বছর আগে ওই একদিন ভোর রাতে ওই কাঁসাই নদীর তোরে তোকে ফেলে দিয়ে গেছিল। আসলে করে খারাপ চরিত্রের মেয়ে, কুমারী অবস্থা নিয়ে হয় তোদের বইটা ঢাকতে গিয়ে কাঁসাই তারে ফেলে দিয়ে গেছিল। এ তো জন্মের কোনো ঠিক নেই কেন? তোমার পুনরায় কাজটাকে ভালো করে জানিয়ে দিও, এই লোকে কখনো কারো মার খেয়ে হজম করে না। আজ হোক কি কাল হোক, এর বদলা সেই নেবে নেবে, ওখানে মনে রাখে সারা বেজন্মা। আচ্ছা বেটা আমার, তুই আমার পরিচয়? তুই আমার বেটা রে কাঞ্চা, আর আমি তোর বাপ না, মিথ্যে কথা। বহু বছর আগে মাছ ধরতে গিয়ে কাঁসাই নদীর চর থেকে তুমি আমায় কুড়িয়ে এনেছিলে। তাই না বাবা? না, কোন এক দশটা চরিত্রের মেয়ে বের করবি অবুঝ ভাবে আমার করবো। সেই কুমারী মা তার লজ্জা ঢাকতে আমাকে ওই কাঁসাই নদীর ধারে ফেলে দিয়ে গেছিল। তাই না? ওই লোকাই যা বলেছে সব মিথ্যে কথা রে বেটা। আমি বহুবার বহু লোকের মুখে এই কথা শুনে রেখেছি, কিন্তু যখনই আমি তোমাকে আমার মনের প্রশ্ন করেছি তুমি আমাকে অন্য কোনো কোথায় ভুলিয়ে দিয়েছ। কিন্তু কিন্তু তোমার বলতে আমার পরিচয়। আমি আমার বলছি রে বেটা, তুই আমার আপন বেটা আছিস আর আমি তোর বাপ। যদি সত্যি আমি তোমার আপন বেটা হয়ে থাকি তাহলে তাহলে আমার মাথায় হাত রেখে বলো তো বাবা, আমি তোমার আপন বেটা। আমি জানি আমার মাথায় হাত রেখে না তুমি কোনো দিন মিথ্যা কথা বলতে পারো না। বলো বলো কি আমি আমার পরিচয়? না তুমি একদম করে দেখো না বাবা, তোমার দাদার উপর নির্ভর করতে দাদার আসল পরিচয়। তোমার আপন বেটা, বলো বাবা বলো। অবিভক্ত ভোর রাতের অন্ধকারে আমি ওকে কুড়িয়ে পেয়েছি। কুমারীর মায়ের অবৈধ সন্তান, আর আমি ওর বাবা নই। হারিয়ে গেল রে ঝিমলি, হারিয়ে গেল অভাগা কাঞ্চার সোনালি স্বপ্নগুলো। আর একটা একটা করে কোথায় গেল, হারিয়ে গেল। আজ আমি এই সমাজে একটা ঘৃণিত জঞ্জাল। সারা দুনিয়া আমাকে লাভারি বেজন্মা বলে বিদ্যুৎ করে ওই আলোর জগৎ থেকে লাঠি মেরে দূরে ফেলে দিবে ওই গর্ভ অন্ধকারে। সেই অন্ধকারে জঞ্জাল থেকে না আমি আর জীবন শুধু ঠুকরে ঠুকরে কাজ করে। দাদা
আমি আজীবন আমি তোকে কাঁদতে দেব না, সারা জীবন আমি তোকে আমার বেটার পরিচয় দিয়ে বুকের মাঝে আটকে রাখবো রে বেটা, বুকের মাঝে আটকে রাখবো। তোমার মিথ্যা বেটার পরিচয়। আমার মা তো আমাকে ওই কাঁথায় নদী চলে যাওয়ার জন্য ওই কাঁথায় নদী চলে ফেলে দিয়ে গেছিল। কেন কেন তুমি সেদিন আমাকে মিথ্যা বেটার পরিচয়ে বর্ষের মতো মানুষ করলে? কেন তুমি সেদিন এমন মানুষকে এমন করলে না? তুই শান্ত হ দাদা, তুই শান্ত হ দাদা। কারণ আমি চিপে চড়বো আমার হাতি কাটা চলতে ফিরতে চলতে পার। আমি জানি না কে আমার মা, কার পাপ করবে না করে আমি বড় হয়েছি। জানিস রে শিবলি, জানিস দাদা আমার জন্মলগ্নে না হয়তো সত্যি করেনি, কেউ স্বাগত জানায়নি। এই সমস্যা তো পাইনাকে শান্ত হবে আমাকে এই পৃথিবীতে টেনে এসছে। তাই তো আমি চোরের মতো না এই পৃথিবীর মাঝে লুকাতে চললাম রে ফুল। এই পৃথিবীর মাঝে দাদা, তুই ফিরে আয় দাদা, তুই ফিরে আয় দাদা। আসবো রে বোন আসবো, তার আগে পৃথিবীটা তন্ন করে খুঁজবো। পাশানি পাশে চাইবো আমি আমার জন্মের কৈফিয়ত। তাকে আমি একটি বার জিজ্ঞাসা করে বলবো, মা মা গো, 32 সেনা যদি গায়ে দেবে মা, 32 বার যদি গায়ে পাঠ করাবে, কেন দিয়েছিলে মা এই অবাঞ্ছিত সন্তানের জন্ম? কেন দিয়েছিলে এই অবাঞ্ছিত সন্তানের জন্ম? কেন কেন